একখানা সাদা মেঘ এসে এলো আকাশে, এক ঝাঁক বুনো হাঁস পথ হারালো। একা একা বসে আছি জানালা পাশে, সে কি আসে আমি জানি এসেছি ভালো। একখানা সাদা মেঘ এসে এলো আকাশে, এক একা একা বসে আছি জানালা পাশে, সে কি আসে আমি যারে বেসেছি ভালো। আমি এক যক্ষ মহানগরে, যারে ডাকি তারে কেন পাই না সারা, চোখে তাই ঝর ঝর বৃষ্টি ধারা। ছায়া ছায়া নিভু নিভু আলোর রেখা, সময়ে ভালো আর লাগে না একা। বাতাসের হাতে আর পাখি দেখা যাচ্ছে, আসবে এদিকে, এই যে আসতেছে না, কুয়াশা প্রচন্ড কুয়াশা, আসবে দেখো, এই আসছে তো, ধরছি ধরছি ধরছি, একবারে ক্লিয়ার। ওয়াও, কি সুন্দর ঝাঁক ধরে যাচ্ছে, কুয়াশা পড়ছে তো অনেক, তাই না? এই দেখো এই পাশে হচ্ছে কলা, রস খেয়ে তো একটা জমে গেছি সকালবেলা। আবার আবার আসতেছে, আবার আসতেছে, এক ঝাঁক, কি সুন্দর মিল করে উড়ে না, কি সুন্দর পদ্মা নদীর পার রাজবাড়ি। ওই বাচ্চাটা মাছ ধরতেছে, ভালোই লাগে দেখতে। জায়গাটার নাম ধরো কি, মৌলবীর ঘাট, না মৌলবীর ঘাট, রাইট। একবারে গ্রাম না, ভালো লাগে দেখতে। শীত কি একের কানের ভিতর যা লাগতেছে, চাচা মেয়ে শীতকালে গোসল করতেছে দেখছো, এই শীতের ভিতরে কি হবে, কাঁপতেছে পুরা। ওরে শীত, ওই সরিষা ফুল কি চাচা, শীত বেশি না, হ্যাঁ নাম সাম পড়তেছে, ভালোই পড়তেছে আর কি, নাম সাম মোটামুটি খারাপ। মাছ ধরলেন নাকি? ও সরিষা ফুল ছোট্ট একটা বাচ্চা তাল গাছ, দোয়া করে তাল গাছটা বড় হোক, তাল ধরুক, আমরা খাই। লাউ, লাউ এর একটা জিনিস, লাউকে পলিথিন করে অনেক শীত, হ্যাঁ লাউকে যাতে ঠান্ডা না লাগে এই জন্য লাউকে পলিথিন দিয়ে রাখছে, শীত যাতে কম লাগে। সুন্দর লাউ ক্ষেত, লাউ ক্ষেতের নিচে যাচ্ছে প্রচুর লাউ, কত লাউ ধরছে, এই যে অবশ্যই এই লাউগুলার শীত কম লাগে, খুব সুন্দর লাউ ক্ষেত, গাছগুলোর অবস্থা খুব খারাপ, গরুর পরিণতি লাউ।